27। ওই যে দারুণ মাছ। ওয়েলকাম টু ফুড ফ্যামিলি অ্যান্ড মোর। তো আমরা আজকে আবার একটা ম্যাসিভ ইটিং চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি দুই চায়ে। আমি প্রিয়াঙ্কা, আমি অপর্ণা। তো কি কি নিয়েছি সেটা বলে দাও। তুমি বলে দাও। আজকে ভাত রয়েছে, এখানে বেগুন ভাজা, আলু ভর্তা মাখা রয়েছে, এখানে মুসুরি ডাল, এটা শঙ্কর মাছের কালিয়া করা হয়েছে, আর এটা হচ্ছে পাঁচমিশালি শাক সবজি দিয়ে তরকারি, আর এটা এগ বন্ডা আর পাঁপড় ভাজা কালারফুল পাঁপড় ভাজা। তো এটা আমাদের চ্যালেঞ্জ। তো চ্যালেঞ্জ আজকের হবে প্রত্যেকটা জিনিস পরিষ্কারভাবে খেতে হবে। যে উইনার হবে তার জন্য কিছু আছে বলো, তাহলে আরেকটু তাড়াতাড়ি খাবো। তো সেটা বলতে পারছি না তার জন্য কি আছে। তো যে হেরে যাবে তার জন্য আছে। তো তার জন্য তোমাদের ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিওটা কেটে দেখলে হবে। এর আগের ভিডিওটা অনেকে তোমরা ভালোবাসা দিয়েছো, বলেছো প্রিয়াঙ্কা এরকমই তাড়াতাড়ি করে খেতে হবে। তো আমি আজকেরও আপ্রাণ চেষ্টা করব। তো খেতে খেতে কি হবে বলো তো, হাঁপিয়ে যাই। নাও নাও স্টার্ট করি। হ্যাঁ, আর এটা একটা প্লেটে নিয়েছি, ও হ্যাঁ। দুটো আমার দুটো। এগ বন্ডাটা আছে, এক বন্ডা আছে, ওটা মশলা মশলা ভরা আছে। দেখাবো যখন খাবো, দেখাবো। 3 2 1 স্টার্ট। 27। ওই যে মশলা দেওয়া কুসুমটাকে মশলার সাথে করা আছে, দারুণ লাগছে। হেভি খেতো।
দারুণ মাছ। দুর্দান্ত টেস্ট। যেন মাংসরই পিস। এইটা কাঁটা আছে একটু না? এর কাঁটা আবার অন্যরকম। এটা খেতে পারবে না, তাহলে দেখতে দিলেই হয়ে যেত। এটা সত্যি খেতে পাচ্ছি না, মানে এখানটা চর্বির মতো, চর্বি আর হরহর করছে, মানে কুটে কুটে মাছ বেরোচ্ছে। তো ওটা ফ্ল্যাট, মানে পেটির দিকটা, যে ফ্ল্যাটের দিকটা, তবে মাছটা পুরো একদম সলিড। তো আজকে দারুণ খেলাম, আর মানে জিনিসটা কালিয়াটা কিন্তু খুব দারুণ রান্না হয়েছে। এতে মাছ আছে গায়ে অল্প, তো আমি ওই জন্যই হাঁটা দেখালাম না, যে সম্পূর্ণ যেহেতু কমপ্লিট হয়নি, তাহলে ভাত ওর থেকে আমার আগে হয়ে গেছে। যেহেতু ওর আগে শেষ হয়েছে, না পানিশমেন্ট দিলাম না, মুখ দেখায়নি, না মাফ করে দিলাম আজকে। নাও। আর এগুলো তাড়াতাড়ি খাওয়ার মতো নয়, আমারও পড়ে আছে এরকম, তো আমি খেতে পারিনি। তো তোমাদের কেমন লাগে শঙ্কর মাছ, তো কমেন্ট বক্সে জানাও। তো মাঝে সাঝে এরকম একটু অন্যরকম মাছ আসলে ভালোই লাগে। তো মাছটা পুরো মাংসের মতো রান্না হয়েছিল, খুব টেস্টি ছিল। তো আজকের দিদি উইনার হয়ে গেছে, হাঁটা যেহেতু দেখিয়ে দিয়েছে, কিন্তু নালে আমি ওর আগে শেষ হয়ে গেছিল। আরে ওইটা ছিল বলে আমি আর হাঁটা দেখাইনি। তো যাই হোক, পানিশমেন্ট হচ্ছে না। তাহলে আমাদের আজকে চ্যালেঞ্জ ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। হ্যাঁ, আর নতুন যারা আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এছাড়া আমাদের আরো দুটো চ্যানেলের লিংক এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবে। তো আবার দেখা হবে অন্য কোনো চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো এবং সেফটি থেকো। তোমরা দেখছো ফুড ফ্যামিলি অ্যান্ড মোর, এখানে আনন্দ দিনবো। টাটা।